সুখী বহি গেল বেলা, শুধু হাসি খেলা, একি আর ভালো লাগে। সুখী বহি গেল বেলা, অতি আসো প্রেমের পিয়াসো, প্রাণে কেন নাহি জাগে। সুখী বহি গেল বেলা, শুধু হাসি খেলা, একি আর ভালো লাগে। সুখী বহি গেল বেলা। হে কল্যাণী, আমি হস্তিনাপুর রাজ দুষ্মন্ত। আমি তোমার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাই। মহারাজ, না প্রেয়সী, মহারাজ, আমি রাজ দরবারে, এখানে আমি কেবলই তোমার চলো প্রেয়সী, গান্ধর্ব মতে আমাদের বিবাহ সুসম্পন্ন করি। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও। প্রবল পবনে তরঙ্গ তুলিল, হৃদয় দুলিল দুলিল দুলিল, প্রবল পবনে তরঙ্গ তুলিল, হৃদয় দুলিল দুলিল দুলিল। পাগল হে নাবিক ভুলাও দিক বিদিক, পাগল হে নাবিক ভুলাও দিক বিদিক। পাল তুলে দাও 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 দাও, প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। এই নাও প্রেয়সী, আমার নামাঙ্কিত রত্ন খচিত অঙ্কুরে। এই হলো আমাদের সম্পর্কের স্মৃতিচিহ্ন। এবার আমার প্রস্থান করার পালা। মহারাজ। বিদায় প্রিয়তমা, বিদায়। যায় রাত যায় সন্ধ্যায়, আমি বসি হায়, দেহে বল নাই, চোখে ঘুম নাই, শুকায় গিয়াছে আঁখি যায়। একে একে সব আশা ছড়ে ছড়ে পড়ে যায়। সহিনা যাতনা দিবস গুনিয়া গুনিয়া বিনরে, নিশিদিন বসে আছি, শুধু পথ বানিছি সখায় এলে না। ওহে বনবাসী, আমি বড়ই ক্ষুধার্ত। আমায় কিছু খাদ্য দ্রব্য প্রদান করে ক্ষুধা নিবারণ করো। ভগবতী, ভগবতী, কি অতিথিকে অপমান? কি এমন ধ্যানে মগ্ন তুমি যা অতিথি আপ্যায়নের থেকেও তাৎপর্যপূর্ণ? এই অবমাননা সহনীয় নয়। আমি ঋষি দুর্বাসা, আমি তোকে অভিশাপ দিচ্ছি।
যার জন্য আজ তুই আমায় অবহেলা করলি, তার স্মৃতি থেকে বিস্মৃত খবর তুই। মণিবর, মণিবর, মার্জনা করুন, মার্জনা করুন। ও বিচ্ছেদের শোকে কাতর হয়ে আছে। দয়া করুন মণিবর, দয়া করুন। ফিরিয়ে নিন আপনার এই অভিশাপ মণিবর, দয়া করুন। ধনুকের ছিলা থেকে একবার বাণ নির্গত হলে তা যেমন আর রোধ করা সম্ভব নয়, তেমনি তেমনি আমার অভিশাপও ফেরানো সম্ভব নয়। তাহলে তাহলে এখন উপায় কি মণিবর? যার চিন্তায় শকুন্তলা বিহ্বল হয়ে আছে, তার প্রদত্ত কোন স্মৃতি চিহ্ন যদি তার সামনে উপস্থাপিত করতে পারে, তবেই ফিরে আসবে সেই ব্যক্তির হারানো স্মৃতি, নচেত নয়। অবশেষে কেটে গেছে বেশ কিছুদিন। শকুন্তলার সন্তান সম্ভবা জানতে পেরে শকুন্তলার পিতার আজ্ঞা মতে মাতা গৌতমী শকুন্তলাকে নববেশে সজ্জিত করে সখীদের নিয়ে চললেন কন্যার পতির সাথে পূর্ণ মিলনের উদ্দেশ্যে। প্রবল পথশ্রম দূর করতে শকুন্তলা একদিন সচি তীর্থের জলে গা ধুতে গেল। আর সেই সময় মহামুনি দুর্বাসার অভিশাপে রাজা দুষ্মন্তের নামাঙ্কিত রত্নখচিত আংটিটি অজান্তেই হারিয়ে গেল নদীর অতলে। ওদিকে আংটি নদীর এক বৃহৎ মৎস্য খাদ্য ভেবে গিলে ফেলে। শকুন্তলা বনের ভিতর দিয়ে স্বামীর কথা স্মরণ করতে করতে অবশেষে হেঁটে পৌঁছল রাজপুরে। মহারাজের জয় হোক। মহারাজ, মহারাজ, কয়েকজন নারী আপনার সাক্ষাৎ প্রার্থী। সসম্মানে তাদের রাজ দরবারে নিয়ে শুধু। যথা আজ্ঞা মহারাজ। প্রণাম রাজন। মহামুনি কন্যে আপনাদের বিবাহ সংবাদ শুনে অত্যন্ত উচ্ছ্বসিত। তিনি এই বিবাহের সম্মতি প্রদান করেছেন। কি বিবাহ? আপনি কি বলছেন দেবী? আমি তো কিছুই বুঝতে পারছি না, কিছু বুঝতে পারছি না। কি বলছেন স্বামী? আমি আপনার স্ত্রী শকুন্তলা। মালিনী নদীর তীরে তপবনে আমাদের প্রথম সাক্ষাৎ হয় এবং সেখানে আপনি আমায় গান্ধর্ব মতে বিবাহ করেছিলেন। আপনি কি সব বিস্মৃত হয়েছেন রাজন? আমি তো কিছুই স্মরণ করতে পারছি না কল্যাণী। মহারাজ, মহারাজ, আপনার সন্তান আমার গর্ভে। আপনি স্বীকার করুন আমায়। কল্যাণী, তুমি এই বিবাহের কোন প্রমাণ দেখাতে পারো? হ্যাঁ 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 মহারাজ। বিবাহের পর আপনার নামাঙ্কিত একটি আংটি আমায় উপহার দিয়েছিলেন। এই দেখুন। কি অঙ্গুলিখানি কোথায় গেল? আমার আঙ্গুলি তো ছিল। কোথায় গেল? কোথায় গেল? তোমার কোনো ভুল হয়েছে কল্যাণী। তুমি যাও, ফিরে যাও, ফিরে যাও তোমার নিজ স্থানে। এরপর কেটেছে আরো কিছুকাল। জন্ম নিয়েছে শকুন্তলা ও মহারাজ দুষ্মন্তের একমাত্র পুত্র ভরত। অন্যদিকে ধীবর ওই বৃহৎ মাছের পেট থেকে ওই অঙ্গুরি পেয়ে রাজসভায় মহারাজ দুষ্মন্তের কাছে আনলে মহারাজের পূর্ব স্মৃতি ফিরে পান। নিজের ভুল বুঝতে পেরে মহারাজ পুত্র সহ শকুন্তলাকে আশ্রম থেকে ফিরিয়ে আনেন। পরবর্তীকালে তাদের পুত্র যুবরাজ ভরতের নামেই নামাঙ্কিত হয় এই ভারতবর্ষ। কৃষ্ণর স্বামী